ভিউয়ার্স, আমরা যে ফ্রিজটা দেখতে পাচ্ছি এটা হাইসেন্সের একটা ডাবল ডোর রেফ্রিজারেটর, ওয়াটার ডিসপেন্সার সহ। এটার এমআরপি আছে আমরা দেখতে পাচ্ছি 1,14,900। এটা আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 92,000 টাকা। এটা ফেয়ার ইলেকট্রনিক্সের অফিসিয়াল প্রোডাক্ট। ডিজিটাল ইনভার্টার, 12 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, 2 বছরের পার্টস, ওয়াটার ডিসপেন্সার সহ ডাবল ডোর রেফ্রিজারেটর। আসুন আমরা ভিতরের সাইডটা দেখি। এটা হচ্ছে ডিপ ফাংশন। ডিপে অনেক জায়গা আছে, 2টা ড্রয়ার আছে, 4টা তাক আছে। নর্মালটা অনেক বড়। এটা নন পোরোজ, খাবারে বরফ জমবে না। অত্যন্ত ভালো প্রোডাক্ট। এত স্বল্প মূল্যের মধ্যে খুবই ভালো একটা প্রোডাক্ট। এর সাথে সাথে ডিম রাখার জন্য সিস্টেম, ওয়ারেন্টি কার্ড অফিসিয়াল। এখানে পানি রাখার জন্য ঠান্ডা পানি বাইরে থেকে ডিসপেন্স হবে। প্রোডাক্টটি ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।